আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি আবির, একটা বেসরকারি কোম্পানিতে কাজ করি, 2 বছর হলো। আমার মা আর একটা বড় বোন আছে। খুব বেশি না, 40,000 টাকা বেতন পাই। ফারিয়া বলছিল যে আমাদের পালানোর কথা জানলে আপনারা অসুস্থ হয়ে পড়তে পারেন, তাই আগে থেকেই 2টো অ্যাম্বুলেন্স বাসার সামনে দাঁড় করে রেখেছি। আমরা পালাতেই বের হয়েছিলাম, কিন্তু হঠাৎ মনে হলো যে কাছে উচিত হচ্ছে না। মনে হলো একটা সময় তো আপনারা ঠিকই মেনে নেবেন।